কতক্ষণ হলো আমি তোমার জন্য অপেক্ষা করছি। বিশ্বাস করো আলো, তুমি আমার জন্য রাগ করেছো? রাগ করবো না? তুমি জানো আমি তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি, কিন্তু তোমার কোনো পাত্তাই নেই। না আলো না, বিশ্বাস করো আমি তোমাকে খুঁজতে খুঁজতে অনেক ক্লান্ত হয়ে গেছি। তাই তো তোমাকে খুঁজতে খুঁজতে আমি এখানে তোমাকে পেয়েছি। সত্যি বলছো? শোনো বলো। আলো, তুমি হয়তো জানো না কি? তোমাকে যে কতটুকু আমি ভালোবাসি। অনেক ভালোবাসো? এদিকে এসো। আমিও তোমাকে অনেক ভালোবাসি। একটিবার চেয়ে দেখো না, কি? আকাশে যতদিন পর্যন্ত চন্দ্র সূর্য থাকবে ততদিন পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব। সত্যি বলছো? আকাশের সূর্য আসে যতদিন তুমি যে আমারি আর কারণ, ও তুমি যে আমারি আর কারণ। আকাশের সূর্য আসে যতদিন তুমি যে আমারি আর কারণ, ও তুমি যে আমারি আর কারণ। রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানি না আমি ছাড়া কেউ। রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি তো আমারি জানি না তোকে। পৃথিবীটা একদিন হয়ে যাবে শেষ, তোমার আমার ভালোবাসা শেষ হবে না। ও তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ। হয়ে যাবে শেষ, তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ। ও তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ। রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানি না আমি ছাড়া কেউ। রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানি না আমি ছাড়া কেউ। পৃথিবী একদিন হয়ে যাবে শেষ, তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ। ও তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ। কথা ছাড়া সুর বলো আসে কাছে কার, তুমি যে আমার কে আছে আর। কথা ছাড়া সুর বলো আসে কাছে কার, তুমি যে আমার কে আছে আর।
ফুটিবে একটা ফুল যতদিন তোমার আমার ভালোবাসা রবে চিরদিন ও তোমার আমার ভালোবাসা রবে চিরদিন আকাশের সূর্য আসে যতদিন তোমার আমার ভালোবাসা রবে চিরদিন ও তোমার আমার ভালোবাসা রবে চিরদিন। কুমাছো আমি তোমাকে কিছু বলেছি, তুমি কিছু বলবে না? আমিও বলবো। অবশ্যই। ঠিক আছে, তুমি যখন বলেছো তাহলে আমার কথাও শুনো। ঠিক আছে, বলো। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ। আমি মাটি তুমি নীল আসমান, হ্যালো, আমি মাটি তুমি নীল আসমান। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ। আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। হ্যালো, ফুলে ফুলে ও গো গড়েছি বসর, যেও না দূরে প্রিয় করো গো আদর। ফুলে ফুলে ও গো গড়েছি বসর, যেও না দূরে প্রিয় করো গো আদর। রাখো না চোখে চোখ হাজার বছর, রাখো না চোখে চোখ হাজার বছর। করো না তুমি অভিমান, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। আমারে মন শুধু তোমারে চায়, বাঁধো না প্রেম ডোরে সুখের ছোঁয়া। আমারে মন শুধু তোমাকেই চায়, বাঁধো না প্রেম ডোরে সুখের ছোঁয়া। রাখো না হাতে হাত জনম জনম, রাখো না হাতে হাত জনম জনম। করো না তুমি অভিমান, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ। আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। আমি ঠিক সময়ে এসেছি, আর কুমারকেও আমি পেয়েছি। প্রেম কুমার, প্রেম কুমার। একই সেনাপতি মানসিংহ, আপনি অসময়ে এখানে কেন? আমি আমি এসেছি তোমার পিতার আদেশে, তোমাকে শৃঙ্খলা দিকে নিয়ে যাব সেই রাজপ্রাসাদে। না সেনাপতি মানসিংহ, আপনি কি মনে করছেন আমি কাপুরুষ? বিনা যুদ্ধে আমি আপনার কাছে বন্দিত্ব স্বীকার করব? তা কখনো হতে পারে না। ও বালক হয়ে আবার যুদ্ধের অভিলাষ। তাই তো ভাবছি কে কে দেবে আমাকে কেন অস্ত্র? কুমার, অস্ত্র? আমি দেব তোমাকে অস্ত্র। কুমার, এই নাও, করো যুদ্ধ, দেখি কার বাহুতে কার কোমল বাহুতে কত শক্তি আছে।
কুমার হ্যালো, আদেশ করুন সেনাপতি মশাই। না না কুমার, সেনাপতি মশাই, হ্যাঁ আপনি প্রহরী, নিয়ে যাও কুমারকে। তাই করছি মহারাজ। কুমার, হ্যালো, সেনাপতি মশাই, আপনি আপনি আমাকে বন্দি করুন। আপনি কুমারকে দয়া করে ছেড়ে দিন। আপনি তাকে ক্ষমা করুন। ক্ষমা? কুমার, হ্যালো, তোমাকে ক্ষমা করবো আমি? প্রহরী, নিয়ে যাও। কুমার, কুমার, হ্যাঁ হ্যাঁ, তবে জনতা সেনাপতি মানসিংহ, তো যাবার পূর্বে আমি আপনাকে একটা কথা বলে যাচ্ছি। যেদিন এই সমস্ত রাজ্যের বার আমার হাতে চলে আসবে, সেদিন আমি আপনাকে বুঝিয়ে দিব আমাকে শৃঙ্খলিত শাস্তি কত কঠিন, কত নির্মম। কুমার, কুমার, আলো, বিশ্বাস করো আলো, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমার কাছ থেকে আমাকে আলাদা করি। নিয়ে যাও প্রহরী। কুমার, আলো, কুমার, আলো, কুমার, তোমার হয়তো সে সুযোগ নাও আসতে পারে। শোনো আলো, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই, কিন্তু ভ্রমণ হয়ে আকাশে চাঁদ ধরতে যেও না, তাহলে হয়তো সেই চাঁদ তুমি নাগাল পাবে না, আর তুমি ধরতেও পারবে না। কথাটা যেন মনে থাকে। সেনাপতি সাহেব, তেমন হয়ে চাঁদ ধরবেন না। চাঁদকে আমি ধরতে গিয়েছি নাকি চাঁদই আমার কাছে এসেছে? যাক, কোনোদিন যদি সুযোগ আসে তখন আমি বুঝিয়ে দেবো সেনাপতির এই অপমানের কত। মন্ত্রী মহাশয়, আদেশ করুন মহারাজ। সেনাপতি মহাশয়কে পাঠানো হয়েছে কুমারকে ধরে আনতে, হ্যালো, হ্যালো, কিন্তু সে যে এখন এলো না, তার কারণ যে আমি বুঝতে পারছি না। আমি তাই ভাবছি মহারাজ, সেনাপতি মানসিংহ এখনো ফিরে আসছে না কেন? মহারাজ, এই তো কুমারকে নিয়ে এসেছি। বেশ সেনাপতি মহাশয়, আপনি বড্ড ক্লান্ত, আপনার বিশ্রামের প্রয়োজন। এক্ষুনি আপনি পাশা থেকে বিশ্রাম নিন। এই করছি মহারাজ। প্রেম কুমার, তুমি কি আমার চাষা রমানন্দর মেয়ের সাথে ভালোবাসা করেছো? তা সত্য না মিথ্যে? পুত্র প্রেম, আমি তোমাকে দুটি প্রশ্ন করব। আমি পরস্পর জানতে পারলাম তুমি নাকি লেখাপড়া বাদ দিয়ে আমারই বাড়ির চাকর রমানন্দর মেয়ের সাথে ভালোবাসা করেছো, তা কি সত্য না মিথ্যে? হ্যাঁ হ্যাঁ পিতা, তা সম্পূর্ণ সত্য। প্রেম কুমার, তুমি হয়েছ রাজপুত্র, তোমার জন্য শত শত রাজকুমারী বরণডালা নিয়ে বসে আছে। তুমি নাকি সামান্য একটা চাষার মেয়ের সাথে করেছো ভালোবাসা। ভুলে যাও তুমি সেই রামানন্দের মেয়ের কথা। না না পিতা, না, আমি জালোকে ভালোবাসি। আমি জালোকে ভালোবাসি, আমি আমার হৃদয় স্থান দিয়েছি। আমি জালোকে কিছুতেই বলতে পারবো না। কুমার, মন্ত্রী আদেশ মহাশয়, করুন মহারাজ। যে পুত্র আমার মাথায় কলঙ্কের পশরা তুলে দিয়েছে, সেরকম পুত্রকে আমি এই পৃথিবীতে রাখবো না। কেন? আমার পুত্রের কি হয়েছে যে এই পৃথিবীতে আমার পুত্র থাকতে পারবে না? এই শুনেছ রানী,
শুনেছ তোমার গুরুধর পুত্রের কথা? মা আমার বাড়ির চাকর রমানন্দর মেয়ের সাথে করেছে ভালোবাসা। শোনো রানী, তুমি পুত্র প্রেম কুমারকে বুঝে সুঝে বলবে সে যেন ভুলে যায় ওই সে রমানন্দর মেয়ের কথা। মহারাজ, তবে ভুলে যায় যদি ভালো কথা, আর যদি সে না বলে তার যে বড় কঠিন শাস্তি ভোগ করতে হবে। চলে আসুন মন্ত্রী মহাশয়। চলো মহারাজ। পুত্র প্রেম, মা তুমি তুমি ভুলে যাও ওই রমানন্দর মেয়েকে। মা গো, বিশ্বাস করো মা, আমি জালুকে ভালোবেসে আমি যে আমার হৃদয়ে স্থান দিয়েছি, আমি জালুকে কিছুতেই বলতে পারবো না। পুত্র প্রেম, তুমি হয়েছ রাজপুত্র, আর ও হয়েছে চাষার মেয়ে। তুমি ওই চাষার মেয়েকে ভুলে যাও পুত্র। ভালো ভাষা ভুলিব কে মনি, মা প্রেম, আমি মুখে বলি ভুলে যাব, মুখে বলি ভুলে যাব, অন্তরে ভুলি না গো। ভালো বাসা ভুলিব কে মনি। বিশ্বাস করো মা, আমি আলোকে ভালোবাসি, তুমি এমন করে বলো না। পুত্র প্রেম, আমি যে দিকে তাকাই শুধু আলো দেখতে পাই, আলো কোথায় গিয়ে পাই। তুমি কি বলছো পুত্র? না, ভালোবাসা এমনি ধারা জাতি কুল মানে না। না না, এ কথা বলো না পুত্র, তুমি বলো না বাবা। ভালোবাসা এমনি ধারা জাতি কুল মানে না। ওরে মুখে লজ্জা অন্তর গালা, মুখে লজ্জা অন্তর গালা, হৃদয় যাই পাইয়া গো। ভালো বাসা ভুলিব কে মনি। মাগো পুত্র, বিশ্বাস করো মা, আলোর মুখে হাসি যেন পূর্ণিমার আকাশ, আমার গলে প্রেমের ফাঁস। পুত্র, আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আমার মন গিয়াছে দেহের আগে, মন গিয়াছে দেহের আগে, বিদির বালিকা তিয়াগো। ভালো বাসা ভুলিব কে মনি। আমি মুখে বলি
গো ভালোবাসা ভুলিব কেমনে। পুত্র প্রেম, পুত্র প্রেম, তোমার দুঃখ কষ্ট আমি যে আর সহ্য করতে পারছি না বাবা। সত্যি সত্যি কি তুমি ওই আলোকে ভালোবাসো? হ্যাঁ মা, হ্যাঁ, সত্যি সত্যি যে আমি আলোকে ভালোবাসি মা। সে আলোকে ভালোবেসে আমি আমার হৃদয়ের স্থান দিয়েছি। আমি যে আলোকে কিছুতেই বলতে পারবো না। পুত্র প্রেম, তুমি যদি সত্যি সত্যি ওই আলোকে ভালোবেসে থাকো, হ্যাঁ, তাহলে ওই আলোর সঙ্গেই আমি আমি তোমাকে বিয়ে দেব বাবা। মা হ্যাঁ, সত্যি বলছো মা? এই তো আমার লক্ষ্মী মা। মাই তো বুঝতে পারে সন্তানের ব্যথা। মা গো মা, ও গো মা, আমারে ভানাইলা তুমি দেওয়ানা। মা গো দুনিয়াদারি সাথে পারে, দুনিয়াদারি সাথে পারে, তোমায় আমি ছাড়বো না। মা গো তোমায় আমি ছাড়বো না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। জন্ম নিলাম আমি তোমার কোলে, স্নেহ মায়ায় রাখবে তোমার বুকে তুলে। মা গো মা, জন্ম নিলাম আমি তোমার কোলে, স্নেহ মায়ায় রাখবে তোমার বুকে তুলে। মা গো তোর কোলে ঠাই যদি পাই, পাগল ছেলে, তোর কোলে যে ঠাই যদি পাই, মরণের ভয় করব না। মা গো মরণের করব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। পারবে না মা ফাঁকি দিতে, স্নেহ মায়ায় রাখবে তোমার বুকে তুলে। মা গো মা, পারবে না মা ফাঁকি দিতে, স্নেহ মায়ায় রাখবে তোমার বুকে তুলে। তোর কুলে যে তাই যদি পাই, তোর কুলে যে তাই যদি পাই, মরণের ভয় করব না। মা গো মরণ করব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। প্রেম পুত্র, এই কে আছিস? মন্ত্রী মহাশয়কে পাঠিয়ে দে। আদেশ করুন রানীমা। বলুন কেন আমাকে স্মরণ করেছেন? মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে আপনি চলে যাবেন ওই রমানন্দের বাড়িতে। ওই রমানন্দ তার স্ত্রী ও কন্যাকে আমাদের রাজ দরবারে হাজির করবেন। তাই যাচ্ছি রানীমা, আমি তাদেরকে নিয়ে আসছি। চলো চলো পুত্র প্রেম। যাবো মা। কেন? ও রাজ মা, দরবারে? জানো মা, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে। তাই নাকি? আমাকে খেতে দেবে ঠিক মা, আছে, আমাকে চলো, খেতে তোমাকে দেবে তো? খেতে দিচ্ছি। আজকের এই যাত্রাপালার নায়কের ভূমিকায় সন্তুষ্ট হয়ে সারদাগঞ্জ নিবাসী বারেক ভাই 100 টাকা পুরস্কার দিয়েছেন। সবাই জোরে একটা হাততালি হবে। নায়কের অভিনয়ে সন্তুষ্ট হয়ে পাবনা টেক নিবাসী আমার সেই মামা শুকুর মামা তাকে আরো 100 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। ভাইয়ের আমার,
নাটক কেমন লাগছে আপনাদের? চলবে চলবে। তবে যাই হোক, বারেক ভাইকে আর শুক্কুর ভাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সহপাঠী আবুল কাসেম এই নায়কের ভূমিকায় সন্তুষ্ট হয়ে আরো 100 টাকা দিয়ে পুরস্কার করলেন। চলবে। কাশেম ভাইকেও আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। কঠোর আদেশ, স্ত্রী কন্যা নিয়ে এখন এই রাজ্য ছেড়ে আমায় চলে যেতে হবে। বলে দাও ঠাকুর, এ সময় আমি কোথায় যাব? আমার যে মাথা গুছাবার একটু স্থান নেই। ও ঠাকুর, এই সংসারে কেন কেন আমায় বলে রেখেছ ঠাকুর? কেন কেন আমার ঘরে তুমি মেয়ে দিয়েছিলে ঠাকুর? এখন এখন আমি কেমন করে এই লোক সমাজে মুখ দেখাই ঠাকুর? বলে দাও ঠাকুর, এখন আমি কি করি ঠাকুর? আমরা যে গরিব মানুষ। বাবা বাবা, তুমি পাগলের মতো একা একা কি ভাবছো বাবা? ভাবছি ভাবছি তোর মাথার মুন্ডু। বাবা, আমি আমি তোকে ছোটবেলা গলা টিপে মেরে ফেলে নাই করে বাবা। কেন? ওরে ওরে হতভাগী, তুই কেন আমার ঘরে জন্ম নিয়েছিলি? ডাকিস না, তোর মুখে আমার দেখার ইচ্ছা হয়। বাবা, তুই আমার সামনে দূর হয়ে যা বাবা। ওরে কেন? হতভাগী, কি হয়েছে? মরতে হয় সবাই মিলে, একসাথে মরবো। মা, হ্যাঁ মা। মরব তো নিশ্চয়, মরার পথে যে পা দিয়েছি নীলাবতী, এখন আর মরার বাকি কি? রমানন্দ বাড়ি আছো? রমানন্দ, ওই ওই দেখ পোড়ামুখী মন্ত্রী মহাশয় এসেছে আমাদের ধরে নিতে। বাবা, চল পোড়ামুখী, তোকে নিয়ে ওই কালিমার মধ্যে মুখ বললি দিয়ে আসি। তোমরা মিছে মিছে কি কান্নাকারি করছো? আমি তোমাদের ধরে নিতে আসিনি, আমি এসেছি তোমাদেরকে সসম্মানে রাজপ্রাসাদে নিয়ে যেতে। চলে এসো আমার সঙ্গে। চল পোড়ামুখী, তোকে ওই